না তুমি নামে পদ্মাবতী শত দোষ থাকিলে তুমি বড় সতী আপন দোষী হইয়া বসে থাকো ভালে মম দোষে তোমাকে না পাবে কোনো কালে ঘরে ঘরে দোষ হলে দোষ নাই হয় মাস পকগত হলে লোকায় নিশ্চয় আমি ভালো জানি পদ্মা যার যেই ধর্ম মুখে কালি লাগিবে বলিলে সে মর্ম ওই কন্যা গদগদ শোনো বলি শোনো বচন শোনো তবে সভাপতি মরি নিবেদন ব্রহ্মা বিষ্ণু বসিয়াছ শুক্র বৃহস্পতি ইন্দ্র জমি কুমির বরুণ যত ইতি না দাঁড়ি না শুনি কথা কব কি কারণে ধরি আই পারে হেন বুঝি অনুমানে মরে আসি ঠেসা দিল এই সবার বিদিত সত্য মিথ্যাকে বুঝিতে উচিত না বলিতে বলে মরে বাক্য দুই অক্ষর ইহাতে বুঝিলাম কর্মদোষ মোর কার কন্যা কার বধূ থাকে কোন স্থানে নর্তনে ব্যবসা তার ভালো নৃত্য জানে হাত নড়া দেখে আছে খোপার পেখন অখিটারে পাগল করেছে যত দেবগণ খান সবকা দিয়া চারদিকে চাই কামে পাগল হইয়াছে হইবে সহায় এই ব্যক্তি যদি হয় তোমাদের মা মাসি স্বরূপেতে বিচার করো এই ধর্ম সভা বসে ও আমি নৃত্য করেছি বলে আজ আমার লাজ লাগছে না তবে শুনো আমি বলি পদ্মাবতী কত বলবো আর নাই বাক্যে গালি কেন পরে বারংবার আমিও বিস্তর জানি কিয়া নাহি কাজ তোর দোষ বলি যদি শিবে পাবে লাভ সবার মধ্যে নাচি গাই এই দোষ করি তব দোষ কি কহিব শিবের ঝিয়ারি পথে পাগিগুলো হাল বাবা ছাই ঠাকুর মারিয়া চোখ কানা করিল সতাই অকুল পাথর ঘুরে স্থান নয় ঘরে হাসেন হোসেন কাজী বিলম্ব না করে শঙ্করের কন্যা জানি মনে কইল বিয়া বাছুরি ছাড়িয়ে গেল কি দোষ পাইয়া ধিক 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 পদা ধিক কর্ম তোর ভালো স্ত্রী থাকলে কেবা তেজে স্বামীর ঘর এত দোষ থাও তুমি মোর দোষ দাও যদি লজ্জা থাকে মোর প্রভুকে জিয়া না চিরে না সাধু সাধু নাচো নেবে সুস্বাগত থমকি থমকি তালে আহারে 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 সাধু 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 নাচে রে না চুনিবে হোলা ও দিদি শুনিবে নাচে রে না চুনিবে হোলা নটে দিনা শুনিবে থমকি থমকি তালে
আকাশে চাঁদ উঠেছে আর তারার মালা গলে পড়েছে আনন্দ আর ঘরে নাচে আনন্দ আর ঘরে তারার মালা গলে পড়েছে আনন্দ আর ঘরে নাচে তারার মালা গলে পড়েছে আনন্দ আর ঘরে নাচে নীল আকাশে চাঁদ উঠেছে আকাশে চাঁদ উঠেছে নাচিতে লাগিল নাচিতে লাগিল আর নাচিতে লাগিল নাচিতে লাগিল আর দেব সবাই বেহুলা রানী নাচিতে লাগিল দেব সবাই বেহুলা রানী নাচিতে লাগিল আর দেব সবাই বেহুলা রানী নাচিতে লাগিল সবাই নাচিতে লাগিল আর করইল ধনী ধনী করইল ধনী গো করইল ধনী গো করইল ধনী গো আর দেব সবাই দেব নাচে করইল ধনী গো দেব সবাই দেব নাচে করইল ধনী গো হাসি চাতি বদনি ধনী হলো ধনীদের বাইরে হলো ধনীদের নাচো তো দেখি তা তা থইয়া থইয়া দিন দিন একদিন ঝা তা থইয়া থইয়া তিনকিতে লাগি তা তা থইয়া থইয়া দিন দিন একদিন ঝা তা থইয়া থইয়া তিনকিতে লাগি বাজে দিন দিন একদিন ঝা বাজে দিন দিন একদিন ঝা বাজে তিনকিতে লাগি বাজে তিনকিতে লাগি বাজে দিন দিন একদিন ঝা বাজে দিন দিন একদিন ঝা বাজে তিনকিতে লাগি বাজে তিনকিতে লাগি বাজে দিন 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 ঝা বাজে তিনকিতে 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 বাজে দিন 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 বাজে তিনকিতে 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 বাজে এ টাটা বাজে ও টাটা মধুমী দঙ্গ বাজে ওই টাটা এ টাটা বাজে এ টাটা মধুর মৃদঙ্গ বাজে ওই টাটা বাজে এ টাটা বাজে কলকাতা মধুমী দঙ্গ বাজে ওই টাটা বাজে এ টাটা বাজে কলকাতা মধুর মৃদঙ্গ বাজে ওই টাটা আরে ভালো করো ভালো বাজে বাজে দঙ্গ ওরে ঢোল করো তাল বাজে বাজে মৃদঙ্গ আই ভালো করো ভালো বাজে বাজে দঙ্গ ওরে ঢোল করো তাল বাজে বাজে মৃদঙ্গ আহা ভোলা নাচি নাচিছে ভোলা নাচ নাচিছে আহা ভোলা নাচি নাচিছে ভোলা নাচ নাচিছে চাঁদনি চাঁদের বামে দাঁড়ালো চাচা চাঁদ বদনি চাঁদের বামে দাঁড়ালো চাঁদনি চাঁদের বামে দাঁড়ালো চাচা চাঁদ বদনি চাঁদের বামে দাঁড়ালো ওই চাঁদের বামে দাঁড়ালো গোসানের বামে দাঁড়ালো চাঁদের বামে দাঁড়ালো গোসেমের বামে দাঁড়ালো চাঁদের বামে দাঁড়ালো গোসানের বামে দাঁড়ালো চাঁদের বামে দাঁড়ালো গোসেমের বামে দাঁড়ালো চাঁদনি চাঁদের বামে দাঁড়ালো চাচা চাঁদ বদনি চাঁদের বামে দাঁড়ালো আরে খোলো করো তাল বাজে বাজে মৃদঙ্গ আরে ঢোল করো তাল বাজে বাজে মৃদঙ্গ আরে খোলো করো তাল বাজে বাজে মৃদঙ্গ ঢোল করো তাল বাজে বাজে মৃদঙ্গ আরে দেব সবার বাজে সবার দেব সবার বাজে সবার হরি হরি বলো দেব সবার বাজে সবার হরি হরি বলো হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি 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 সাধু সাধু কোথায় জয় বিজয় সিংহ বাহিনী সাজিয়ে দাও আমায় নিয়ে চলোই পূর্ণদেব সবার মাঝে
যতই নাই ভুল করো, তবু তো স্বামী এই পুণ্যদেব সবার মাঝে কি করে অপমান করব? না না, আগে স্বামীকে আমি প্রণাম জানাই কেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। চণ্ডী, মহেশ্বর, তোমার ভক্তিতে আমি প্রসন্ন হয়েছি। আমার প্রণাম গ্রহণ করেছো প্রভু। কেন করব না, করেছি। আজ বলতে পারো দ্বাদশ বছর দিনে এই দেবসভার অন্ধ করছিল, আজ কেন এই পূর্ণ দেবসভা আলোময় হয়েছে? দেখছো বলতে না পারো প্রভু? সকল দেবদেবীদের আগমন হয়েছে কৈলাসে, তাই কৈলাস একেবারে উজ্জ্বলময় হয়ে উঠেছে। মহেশ্বর, হ্যাঁ, এক এক করে 33 গণকে আয়োজন করেছো, আমায় নিমন্ত্রণ দিল কেন না? শোনো চণ্ডী, কি বলবো, হঠাৎ করে এই সভার আয়োজন করেছি, তাই তোমাকে আমন্ত্রণ করি। তুমি মানে আমি, আমি মানে তুমি, তাই হলো। মহেশ্বর, হ্যাঁ, আমি শুনেছি এই পূর্ণ দেবসভা মাঝে নর্তনী এসেছে। নর্তকী? হ্যাঁ। কে বললো তোমায়? কে বলেছে? হ্যাঁ, চুপ করো বুড়ো, আমি বলি শোনো বুড়ো, তোর লজ্জা নয়? তোর একে দেবতা বলে নারায়ণ, তোর মুখে ছয় ছয় ভাষ্য মাখ বুড়ো, মুখে নাই লাজ, বৃদ্ধ বসে বুড়ো করো মন্দ কাজ। আমি বলি শোনো বুড়ো, তোমার বুদ্ধির বিপরীত মোর ঘরে ভাত নয়, করো হীনতি গীত, পরে নারী নিয়ে বুড়ো আচ্ছ নিত্য গীতে, উপবাস যায় পেট পুরি তাতে, আমি রে চাল গড়গড়িয়া ফুতে, হাত পাও ধোবুড়া খাইতে বসে, নিশার ঝুঁকে বুড়া সব অন্ন খায়, সোনার কার্তিক গণেশ আমার ধুলোতে লটায়, তব কি বলিব এই বুড়ার ব্যবহার? চণ্ডী, স্তব্ধ হও বুড়ো। শান্ত হও চণ্ডী, কখনো শান্ত নয়। হও। কে বলেছে তোমাকে নটিনী? নটিনী এই সভায় আসবে কোত্থেকে? মহেশ্বর, হ্যাঁ, ভুলে যেও না, বাঘছাল পরে আছো, গলাতে রুদ্রমালা, আর সবাই তোমায় বলে পাগলা ভোলা। হ্যাঁ, আমি ছি! পাগলা ভোলা, পাগলা ভোলা হলেও তো আমি কোনো নটিনী নিয়ে আসেনি। কেস পাকিল বুড়ো, দ্বন্দ্ব ধরিল, এ হনকর্ম তোমার কোনোদিন নাই গেল। শোনো চণ্ডী, আমি বলি শোনো চণ্ডী, কি মতে আর তোমার লজ্জা হবে? দূর থেকে তোমার কথা বলো। বাপ হেমময় বাসান ইন্দ্রের পাখা কাটিয়া কইল খান খান, কি মতে লজ্জা হইবে ঠুটো বাপের ঝি, প্রতি নিন্দা ছাড়া অন্য কিছু জানো না। মহেশ্বর, হ্যাঁ, প্রভাত উঠিলে বুড়া যাও কুচিনির ঘর, সন্ধ্যাবেলা আসো বুড়া একটি ভয়ঙ্কর। চণ্ডী, সতীর মুখে প্রতিনিন্দা শোভা দেয় না, তাই তুমি আর আমার নিন্দা ছড়াও না। আমি বারবার করে বলছি এখানে কোনো নটিনী নেই। বুঝেছি, এই বুড়া ছলনার আশ্রয় নিচ্ছে, আমি ছলনার আশ্রয় নিব কেন না? কোথায় নর্তনী, আমার স্বপ্নে দাঁড়াও, না হলে অভিশাপ করতে আমি বাধ্য হব। মাগো, আমি নটনি নই। আমি বলি সেনকন্যা আমার বচন, এ পূর্ণ দেবসভাতে এসেছো কিসের কারণ? নাহি মাগি ধন বরি না মাগি শাসন, সত্য যদি করো দেবী করি নিবেদন। তাই হবে। তবে শুনো আমার দুঃখের কাহিনী। বলো। জয় মা দুর্গা, মা গো দুর্গা, জগত জননী তুমি কার্তিকের মাতা। ছলনার আশ্রয় নিবে না কন্যা? না, না। জয় মা দুর্গা, মা গো দুর্গা, জগত জননী তুমি গণেশের মাতা। সত্যি সত্যি কথা বলবে কন্যা, না হলে পূর্ণ দেবসভাতে কি হবে? আর শোনো শোনো গো মাতা,
নারী কুলে জন্ম আমার বিফলে লভিনু, হ্যাঁ স্বামীর সনে এক রাত্রি সুখে না বঞ্চিনু। না হইল মাস পক্ষ দিনে অষ্টচারী, বিয়ে রাত্রে বাসর ঘরে আমি হইলাম রানী। কাল রাত্রে কাল দিনে কালে নিশি ভাগে, লোহার বাসরে প্রভু খাই কালী নাগে। কদলির ভেলায় করে ভাসিলাম সাগরে, একাকিনী চলে আসি দেবতা নগরে। পদ্মার কালী নাগে আমার স্বামীকে দর্শন করেছে মা। আমি বুঝতে পেরেছি কন্যা, তুমি বিশ্রাম করো, তোমার স্বামীর জীবদানের আমি ব্যবস্থা করছি। তাই করো মা। আমি বলি শুনবো না, হ্যাঁ তোর লজ্জা নয় তোমার নন্দনী ছড়া করিয়া ভজন। প্রথম যৌবন কন্যা বিহলা সুন্দরী, অল্প বয়সে মনসা তারে করেছে রারি। নাহি মাঙে ধনজন, মাহিনী নাই শাসন, মনসাকে দিকে বুঝাও কারণ। এসো আমার পাশে বসো, আমি এর বিহিত ব্যবস্থা করছি। দেবশ্রী, বলো মামা। অতি শীঘ্রই ছুটে যাও, আমার তনয়া মনসাকে নিয়ে এসো কৈলাসে। তাই হবে মামা, অপেক্ষা করো। অগ্নি পদ্মাবতী, পদ্মাবতী, এই অসময়ে কেন আমার এই সিজুয়া হবে দাদা? আজ তোমায় মামা ডেকে পাঠিয়েছি কৈলাস। কিন্তু আমি তো যেতে পারবো না। কিন্তু কেন? বিমাতার আদেশ পাইয়া চাঁদ অধিকারী আমার কাকালে মেরেছিল হেতালের বাড়ি, সেই বিষে আজ আমি খাই গড়াগড়ি। কি হয়েছে তোমার? আমার অর্ধেক অঙ্কে জ্বর, অর্ধেক অঙ্কে ব্যথা ওই দেখি দেখি। এই বাপ দেখো। রে বাপ, 108 ডিগ্রি জ্বর হয়েছে না? আর এই জ্বরে তোর হইবে নিশ্চয় মরণ। তুই পাটকাঠি বিছানা করে ঘুমিয়ে থাক। বেশ। ছুটে যাই আমি মামার নিকটে। মামা, মামা, হ্যাঁ ভাগ্নে, অগ্নি পদ্মাবতী আসতে পারবে না, কারণ তার চাকাচাকি জ্বর হয়েছে। দেবীর গায়ে জোর। দেবশ্রী, মহেশ্বর, শুনেছ তোমার কন্যার ছলনা? মুনির কথা শুনে আমার পেট ফুলে, তিন চক্ষ রঙ্গ করি শঙ্করের বরে। আপন মন কাটিল রামন, হেন রামন বিনাশ হলো কিসের কারণ? এক ভক্ত ছিল আমার সংসার মাজারে, তারে শিখায়া করলো জিয়ারে। চাঁদের বাগার বাড়ি কাটি, ছয় পুত্র মারি, ধনে জনে চোদ্দা সাগরে ডুয়ালি। কেহ নাই জানে ওর ধার মৃত্যু আছে, মনসা জানিল কমলা শাখাতে। সখী পাতাইয়া বেটি করলো অনচার, দেব সভাতে আসিবে না কেমনই বিচার। আসবে আসবে, ক্ষান্ত হও, তুমি আমার বামে বসো। তাই হয়। দেবশ্রী, মামা, কার্তিক গণেশকে সঙ্গে এসো করে ভাই। নিয়ে যাও, স্বেচ্ছায় যদি না আসে হস্তবন্ধন করে নিয়ে আসবে। এসো ভাই। অগ্নি, যদি স্বেচ্ছায় না যাও তাকে হস্তে বন্ধন করে নিয়ে যাবো আমরা এ কি পুরুষরা। বলছো গণেশ দা? আমি বলি শোনো শোনো কার্তিক ও গণেশ, পূর্বের যত দুঃখ সহা নাহি যায়। বিমাতার আদেশে পাইয়া চাঁদ অধিকারী আমার কাকালে মেরেছিল হেতালের বাড়ি, সেই তাপে হইল জ্বর উঠিতে না পারি। আমায় আমায় নিয়ে যেও না। এ কি করছো তোমরা? খুলে দাও এই বন্ধন, খুলে দাও। এ ভাই, বেদনা দাদা, বেদনায় আমার বনে ধনে জ্বালা দাদা, সহিতে না পারি। ছেড়ে দাও দাদা ভাই, ছেড়ে দাও। বেদনা দাদা, বেদনায় আমার
গইয়া মা দাদা গইয়া মা দাদা গইয়া মা বনি ঘর জ্বালা দাদা সহিতে না পারি সমস্ত মায়ের ভক্তদেরকে বলা হচ্ছে, সমস্ত মায়ের ভক্তদেরকে বলা হচ্ছে বাড়ির সবাইকে সকলে উদ্ধার আসুন। করে মা মনসা, আজ মা মনসার হস্তবন্ধন হয়েছে। যারা মনে করছেন মাকে বন্ধন থেকে মুক্তি করবেন, এসে কিছু দক্ষিণা দিয়ে আর হস্তের বন্ধন খুলতে পারে। আসুন, বাড়ির লোক সকলে আসবেন। দেখুন মা, আমরা বিপদে পড়লে মা মনসাকে স্মরণ করি। আজ মা মনসা নিজেই বিপদে পড়েছে, তাই এসে মনসা দেবীর হস্তের বাঁধন মুক্ত করে যান। আপনি কোনোদিন বিপদে পড়বেন, মা মনসাকে স্মরণ করবেন, এই দিনের ঋণ মা আপনার বিপদের দিন শোধ করবে। তাই অবশ্যই আসবেন, যা পারবেন হাতে দক্ষিণা দিয়ে মায়ের হাতের বাঁধন মুক্ত করবেন। চলে আসি। তাই পদ্মাবতী অঝরনয়নে কাঁদছে, আর কার্তিক গণপতি দুই দাদাকে চরণ ধরে কাকুতি মিনতি করছে। আর কি বলছেন? ও বলি ও গো দাদা, সহিতে না পারি বান্ধন জ্বালা, বলিও গো দাদা সহিতে না পারিব জ্বালা। আরে খুলে দাও হস্তের বাঁধন, বলিও গো দাদা সহিতে না পারিব সবাই এসো, বন্ধন খুলে দাও। জ্বালা। ওরে বান্ধন জ্বালা বড় জ্বালা, সহিব কে বলে। তোমরা খুলে দাও বন্ধন। দাদা সহিতে না পারিব জ্বালা। পয়সা না থাকলেও খুলে যাবে। আরে বন্ধনের জ্বালাই দেবী জয় গড়া গরি, বাবু ওরে ও চরণে কাঁদে দেবী বিশ্বরি। আরি বান্ধনে জ্বালা বড় জ্বালা, সহিব কে বলে। বলিও গো দাদা সহিতে না পারিব জ্বালা। আরে বান্ধন জ্বালাই পদ্মাবতী দেই গড়া গরি, বলিল গো দাদা সহিতে না পারি বন্ধন জ্বালা। ওরে কে মায়ে মন দয়াল হবে, খুলবে হাতের বাঁধন। বলিও গো দাদা বন্ধন জ্বালা সইতে না পারি। আর
ইঙ্গিত পাইয়া যাবি অধিকারী বলিও গো দাদা সইতে না পারি বন্ধন জ্বালা আরে আমার কাটালিতে পারে হেমতালের বাড়ি বলিও গো দাদা সইতে না পারি বন্ধন জ্বালা বাইরে যাবে না দাদা, আসলে এখানে আসো। আরে অঝর নয়নে কাঁদে আরে মনসা ব্রাহ্মণী বলিও গো দাদা সইতে না পারি বন্ধন জ্বালা আপনারা বসুন, আমাদের গান এখন অনেক বাকি গো, পূর্ণদেব সভা শেষ হয়নি, তাই দেখার মতো দৃশ্য বসে যান। এতক্ষণ বসলেন মা, আর 30 মিনিট বসুন, আধা ঘন্টা। আর কি কেউ আসবে? কোথায় কার্তিক গণপতি? খুলে দাও ভাই। পিতা গো, হস্তের বাঁধন খুলে দাও। প্রণাম তব চরণে। আমি বলি শোনো পিতা, আমারও বচন, আমারে তলব করেছো আজ কিসের কারণ? এই কন্যাকে চেনো? কোন কন্যা পিতা? না গো পিতা, আমি বলি শোনো পিতা, আমারও বচন, আমি তো না জানি পিতা তাহার বিবরণ। কার্যে কার নারী বাস কোন রাজ্যে, হেরন ও চিত পিতা বলো কোন কার্যে? আমি তাকে চিনি না, আমি তাকে জানি না পিতা। মাগো, আর কত ছলনা করবে? আর ছলনা নয়, তোমার সেবিকা আমি যে বেহুলা। কখনো নয়, হ্যাঁ মা। আমি তো ভাই চিনি না, আমি তো ভাই জানি না। অকালে পতি অকালে পতি তুমি নিলে মা, তুমি নিলে মা। শোনো মা গো বিশ্ব হরি, মা গো মনসা।
নিষ্ঠুর মাগো এতই নিষ্ঠুর। চোখের জলেতে মাগো দিলেও ভিক্ষা, তুমিও তো পাবে সাজা, নেই তার মা মাগো, নেই তার মা। বিনা দোষে অপরাধী হয়ে শুধু আমি কাঁদি। আর বিনা দোষে অপরাধী হয়ে শুধু আমি কাঁদি। ও ভগিনী সন্তানে, ও ভগিনী সন্তানে, করো করুণা মা, করো করুণা। শোনো মা গো বিশ্ব হরি, মা গো মনসা, এ হাতে মিনতি করি, হরি তোমার স্তব্ধ হও! এই মানবী কন্যা, পিতা গো, এ কি আশ্চর্য নীলা, আজ মানবী দেবতারই খেলা। গতি গতি সরে বলি শোনো বচন, শোনো তবে সভাপতি মরি নিবেদন। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আর বৃহস্পতি বসে আছে অরুণ বরুণ কুবের যত ইতি। ইহা রূপে নারী দেব সভা নাই, তাদের চরণে সর্বপ্রথম প্রণাম জানাই। কে বাজারে চাঁদ বেনে, কে বাজারে বেহুলা, আমি নাহি জানি পিতা তাদের কোন নীলা। তাদের শোনে কোনো কালে পরিচয় নাই, মিথ্যা বাবাতে বানিয়ার ধান করি আসিয়া সভায়। তুমি আমায় চিনো না? না, ছি, তোমার লজ্জা করে না? তুমি দেবী? তোমার মূর্তি দেবীর নয়, তোমাকে দেখে মনে হয় তুমি রাক্ষসী। চুপ করো, খবরদার। তুমি ভেবে নিও না মর্তের মানবী হয়ে আমি এসেছি পূর্ণ দেব সবাই। আমিও সতী নারী, তাই তোমার কুলের কথা ধরবো আমি এই দেব সবার মাঝে। সামান্য মর্তের মানবিনী, তোমার এতই অহংকার, তোমার এতই দর্প, হ্যাঁ, চূর্ণ বিচূর্ণ করে দেব। চুপ করো, শঙ্করের কন্যা তুমি, নামে পদ্মাবতী। শত দোষ থাকিলে তুমি বড় সতী, আপন দোষী হইয়া বসে থাকো ভালে। মম দোষে তোমাকে না পাবে কোনো কালে। তাই বুঝি? ঘরে ঘরে দোষ হলে দোষ নাই হয়, মাস পোক গত হলে লোকায় নিশ্চয়। আমি ভালো জানি পদ্মা, যার যেই ধর্ম, মুখে কালি লাগিবে বলিলে সে মর্ম। ওই কন্যা, গদ গদ শোনো বলি শোনো বচন, শোনো তবে সভাপতি মরি নিবেদন। ব্রহ্মা বিষ্ণু বসিয়াছ, শুক্র বৃহস্পতি, ইন্দ্র জমি কুমির বরুণ যত ইতি। না দাঁড়ি না শুনি কথা কব কি কারণে, ধরিয়াই পারে হেন বুঝি অনুমানে। মরে আসি ঠেসা দিল এই সবার বিদিত, সত্য মিথ্যাকে বুঝিতে উচিত। না বলিতে বলে মরে বাক্য দুই অক্ষর, ইহাতে বুঝিলাম কর্মদোষ মোর। কার কন্যা কার বধূ থাকে কোন স্থানে, নর্তনে ব্যবসা তার ভালো নিত্য জানে। হাতরা দেখে আছে খোপার পেখন, অক্ষিটারে পাগল করেছে যত দেবগণ। খান সবকা দিয়া চারদিকে চাই, কামে পাগল হইয়াছে হইবে সহায়। এই বেটি যদি হয় তোমাদের মা মাসি, স্বরূপেতে বিচার করো এই ধর্ম সভা বসি। মনসা, ও আমি নৃত্য করেছি বলে আজ আমার লাজ লাগছে না? তবে শুনো, আমি বলি পদ্মাবতী, কত বলবো আর, নাই বাক্যে গালি কেন পরে বারংবার। আমিও বিস্তর জানি কিয়া নাহি কাজ, তোর দোষ বলি যদি শিবে পাবে লাজ। সবার মধ্যে নাচি গাই, এই দোষ করি তব দোষ কি কহিব শিবের ঝিয়ারি। পথে পাগিগুলো হালুয়া বাছাই, ঠাকুর মারিয়া চোখ কানা করিল সতাই। অকুল পাথর ঘুরে স্থান নয় ঘরে, হাসেন হোসেন কাজী বিলম্ব না করে। শঙ্করের কন্যা জানি মনে কইল বিয়া, বাছুরি ছাড়িয়ে গেল কি দোষ পাইয়া। ধিক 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 পদা ধিক কর্ম তোর, ভালো স্ত্রী থাকলে কেবা তেজে স্বামীর ঘর। এত দোষ থাও তুমি মোর দোষ দাও, যদি লজ্জা থাকে মোর প্রভুকে জিয়াও। কখনো নয়, ভালো মরি আছে তার মামি হরা পাবে। মিথ্যা অপবাদ এই বানিয়ার ঠাঙ্গুরি খেয়েছে মরি নাগে। ঠেকি না ঠেক তুমি মুখে নাহি লাজ,
লজ্জের লজ্জনায় আপনার দেশে থাক। পাথরের দেবতা হয় মহাকালের ছেলে, এত গর্ব হলে তোমার কোন মানে? হাই কন্যা, স্তব্ধ হয়ে যাও এই সভা মাঝারে। চুপ করো, কেন হবো স্তব্ধ? বড়ই বড় বড় কথা বলো তুমি, তোমায় আমি ছেড়ে দেব না। কি করবে? আমি বলি পদ্মাবতী মোর কত দেওয়া, মোর স্বামী বধিয়াছ দেবে জিয়াইয়া, না হইল মাস পক্ষ অষ্টচারী গিয়া, কাল ডাক্তারি করলা কাল নাগ দিয়া। ছয়টি ভাসুর মোর দেব অবতার, একে একে ছয় নাগে দংশি আছে তার। অবশেষে বধিয়াছ ও সাধারণতরী, 14 ডিঙ্গা ডুবায় রাজ্য করলা খালি। হাই কন্যা, এই ব্যক্তি যত কই একে একে সত্য নয়। কে যেন শিখাইয়া দিয়াছে মিথ্যা কথা কয়। কালে দিনে কালে রাত্রে নারী হইতে নির্বিধে, নিজ দোষ নিজ কর্মে স্বামী মরে, মরে আসি বান্ধে। আমিও তোকে ছেড়ে দেব না রে কন্যা। কত শত সাধুই ডিঙ্গা ডুবিল সাগরে, কোন কালে কে হয়েছে আমায় না ধরে। কোথা হইতে আইলো বানিয়ার ধাঙ্গুরি, নগরীয় স্ত্রী জ্যোতি লাজে নাই ডরি। সবাই সবাই ফিরে বেটি ওই নটিনি বেছে, আর সভাতে নানা কথা কয় এই তার বুদ্ধি। তবে পিতা গো, এই মর্তবাসিনীর অতি দর্প অতি অহংকার, আমিও তাকে ছেড়ে দেব না গো। গদগদে স্বরে বলি শোনো বচন। আমি বলি শোনো পিতা আমার বচন, আর বেতালে নিমিত্ত গই কিসের কারণ? থাকো গো নর্তকী তুমি, বুঝিবে এখন পৃথিবী তার পাকা হয় মৃত্যুর কারণ। কর্মে জানা গেলে বেটি তুই বড় সতী, দেখি কে বাজি আইতে পারে তোর প্রাণপতি। থাক তোর বিহা দিব ভাগবর দেখিয়া, দেশে পাঠাইয়া দেব মাথা মুড়াইয়া। নাক কানে চুল কাটি পাঠাইব দেশে, মনুষ্য দেখে জানো দিবা রাত্রি মানুষ তুই কান্দেহি কি কারণে? মিথ্যা কথা বলো স্বাভাবিক মানে না, কহ বড় কথা। তোমার বাক্যে কে মরেতে পারে বিফলের মাথা। বিফলা না বলে মন্দ তুই যে বলিস, নিজের রসিকা ওই সবাকে হাসাস। পাইয়া বাপের আস করো টাকা চুরি, সেজন্য তোমায় বলে ধেমো না ভাতারি। বারবার বলো মাতা আমায় মন্দ, আমি যত বলি তবে বাদ দিবে দন্ত। কি দিবে মন্দ? বারবার বলো আমায় থামো না ভাতারি, তোর মতো নই আমি ওয়াসরি ভাতারি। আসুরকে বাদ করিয়া করলাম সুদা পান, তবতে পেয়েছি দেবীর সম্মান। তোর মতো না বেটি পিতারও চলে, আসুরকে বাদ করলাম ওই 10 পিতারা চলে থাকিতে মনে কিসের লাজ, আর তোমার মতো করি না আমি সত্য মন্দ কাজ। মানুষ ভুলে যেও না, পাতালিতে ছিল তুমি ভদ্রাকালী রূপে, মাতা হয়ে পুত্রের বলি কি করে নিলে? মানুষ ছত্রবেশাকে দিয়ে বেঁধেছিলিস ঘর, সে ঘরে পেচাপ করেছিল ভক্ত চাঁদ সদাগর। এই পিতাতা, তুমি এখানে ভুলে যাচ্ছ একদিনের রঙ্গ অবস্থায় পাহাড়ের গুয়ায় সিম্বন শম্ভু তোমায় করেছিল উপহার। চেং বেং খাউটি কচুর বনে বাস, যাকে তাকে ধরে তুই পূজনেতে চাস। মা! চুপ করো ধেমনা ভাতারি, জনক ভাঙ্গুর তার কন্যা ভাঙ্গুর, মুখ দোষী মনিবর হইল অন্তর। ফেরাও সংসার থেকে লাজ নাহি কানি, মায়ার কান্না কানে চোখে নাহি পানি। তাই নাকি হিমালয়ের কন্যা তুমি, নাম পার্বতী, শত মন্দ কাজ করে তুমি বলো সতী। আমি বলি শোনো কন্যা, কে করিতে পারে শেষ? তোমার স্বামীকে মেরেছই শঙ্করের জি। কখনো নয়, হ্যাঁ কখনো নয় মা, কখনো নয়। মনসা তবে শুনে রেখো মা, কি? আরে দুর্গা বা কেমন সতী, ওরে তার বাকি বা হইল গতি। আরে অসুর গনে করল কলো, আরে অসুর গনে করল কলো। আরে মনসা বা কেমন সতী, তার হলো কি বাগতি? হলুয়া বাছাই করলো কলম কিনি রে, হলুয়া বাছাই করলো কলম কিনি। তুমি বা কেমন সতী, কি বা হলো তোমার গতি? মনসা তুমি আছো পুত্র কলম কিনি রে, আরে তুমি আছো পুত্র কলম।
থেকে রূপ দেখে পাগল হয়ে তার কাছে চেয়েছিলে প্রেমালিঙ্গন। কি তোর ওই যে ময়রা সীমা ভেঙে ময়রা দিয়েছিস আলিঙ্গন মনসা? করেছে বলেছে করেছিল অভিশাপ। কে বলে তোমায় মা তুমি পুত্র কলঙ্কিনী, তুমি পুত্র কলঙ্কিনী, তুমি পুত্র মনসা! কলঙ্কিনী। আজকে তোমার দান চক্র করেছে অন্ধ, এবার করবো বান চক্র অন্ধ। ক্ষান্ত হও চণ্ডী, আগুন এ বিচার আমি করছি। তাই হবে। নাতিনি, এর কোনো কি আছে তোমার কাছে? কে? প্রধান সাক্ষী হচ্ছে আমার দেবরাজ ইন্দ্র। হে ইন্দ্রদেব, মহেশ্বর, এই কন্যা সম্বন্ধে কি জানো? যা জানি এই কন্যা সম্বন্ধে সত্য কথাই বলবো, এই সভা বিদ্যমানে একদিন পদ্মাবতী হংসরথে করে গতি আসিল মমপুরী নিত্য দেখিবারে, নিত্যকালে টুটাইল তালে, দ্বাদশু বৎসরের জন্য সাপ দিলাম তারে, ওই মর্তলোকে থাকিবারে। এই পর্যন্তই জানি। আমি অনিরুদ্ধ উষাকে মনসার হস্তে তুলে দিয়েছি, কিন্তু তুমি কি দেখেছো আমার নাকি দংশন করেছে? তা দেখিনি। এই সাক্ষী আমি মানতে রাজি নই। নাতিনি, কি দাদু? তোমার কাছে প্রমাণ আছে? অবশ্যই, যে নাগ আমার স্বামীকে দর্শন করেছিল, হ্যাঁ। সেই নাগের অষ্টাঙ্গুল লেজখানা আমি কেটে রেখেছি। পিতা। ধূপচিটা নিয়ে এসো। এখনো টিকটিক বা গম্ভীর লেজ বাপু পিতা। মনস, তুমি এক এক করে সমস্ত সাক্ষী প্রমাণ সবাইকে মিথ্যা করে দিচ্ছ, তাই তোমার ত্রিভুবনে যতগুলো নাগ নাগিনী রয়েছে এই কৈলাসে স্মরণ করো। বেশ তাই হবে। তবে কি কর্ম করিও ওরে নাগ, নাগ বলে দেবী ওই আমার স্মরণ করিল হে। ইয়রে বাণী আর সাওয়ার
চলে যাও। তাই এবার মনসা লিব পূর্বের